আমার কাছে যে এলইডি বাল্বগুলো দেখতে পাচ্ছ, এই এলইডি বাল্বগুলোর অনেক সময় কি হয়, উপরে যে এমসিপিসিপি এসএমডি প্লেটটা আছে, এই এসএমডি প্লেটটা ভালো থাকে, কিন্তু ভিতরের যে ডাইভার সার্কিটটা থাকে, ডাইভার সার্কিটটা পুরোপুরিভাবে খারাপ হয়ে যায়। এমনভাবে খারাপ হয়ে যায়, ওই ডাইভার সার্কিটটা কোনো রকমভাবে রিপেয়ারিং করা যায় না। সেক্ষেত্রে কি হয়, এলইডি বাল্বগুলো বেকার বাড়িতে পড়ে থাকে, পড়ে থেকে নষ্ট হয়ে যায়। ওই নষ্ট এলইডি বাল্বগুলোকে তোমরা কিভাবে নতুনভাবে ঠিক করবে বা নতুন করে ওই ডাইভার সার্কিটটা নিজেদের বাসা বাড়িতেই তৈরি করে নিতে পারবে, তৈরি করে আবার নতুন করে এই এলইডি বাল্বটা তোমরা ব্যবহার করতে পারবে। তোমাদেরকে আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো, শিখিয়ে দেবো কীভাবে তোমরা নতুন করে এই ডাইভার সার্কিটটা তৈরি করবে। সেটাই তোমাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো, দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো। তোমাদের নিজেরা নিজেদের বাসা বাড়িতেই এই কাজটা করতে পারবে। তো তোমাদেরকে এবার বলে দিই কীভাবে তোমরা এই ডাইভার সার্কিটটা তৈরি করবে। এলইডি বাল্বগুলো আমি সরিয়ে নেব। এইখানে দেখো, আমি IN 4007 ডায়োড নেব 4 পিস। এই ডায়োডগুলোকে প্রথমে ব্রিজ রেকটিফায়ার ডায়োড করে নিতে হবে। তার জন্য দেখো, এইখানে দেখো একদিকটা সাদা রাউন্ড করা আছে আর একদিকটা ব্ল্যাক আছে। যে দিকটা সাদা রাউন্ড করা আছে ওই দিকটা ক্যাথোড, আর যে দিকটা ব্ল্যাক আছে ওই দিকটা অ্যানোড। তো আমি ব্রিজ রেকটিফায়ার ডায়োড করব, তার জন্য 2 পিস ডায়োডকে আমি এক কাছে করে নেব। সেই 2 পিস ডায়োডের কিন্তু দিকটা হবে, যে দিকটা ক্যাথোড দিক আছে, মানে যে দিকটা সাদা রাউন্ড দিয়ে আছে, ওই দুটো ডায়োডকে আমি এক কাছে করে পেঁচিয়ে নেব। সেম আমি এইভাবে পেঁচিয়ে নিয়েছি, তোমরাও ঠিক এইভাবে পেঁচিয়ে নেবে। এবার যে দিকটা অ্যানোড আছে, মানে যে দিকটা ব্ল্যাক আছে, ওই ব্ল্যাক দিকটা দুটো ডায়োডকে আমি এক কাছে করে পেঁচিয়ে নেব। ঠিক এইভাবে পেঁচিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা, ঠিক এইভাবে তোমরা পেঁচিয়ে নেবে। এবার আমি 4টে ডায়োডকে এক কাছে করে পেঁচিয়ে নেব। এইভাবে আমি পেঁচিয়ে নিচ্ছি, তোমরাও ঠিক সেম এইভাবে পেঁচিয়ে নেবে। আমার ব্রিজ রেকটিফায়ার ডায়োড কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো ব্রিজ রেকটিফায়ার ডায়োড করার পর এইখানে দেখো, যে দিকটা সাদা রাউন্ড দিয়ে আছে দুটো ডায়োডকে আমি এক কাছে করেছি, ওই দিকটা প্লাস হয়ে যাবে, আর যে দিকটা ব্ল্যাক আছে ওই দিকটা মাইনাস হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো কোন দিকটা প্লাস আর কোন দিকটা মাইনাস হবে। বাকি যে দুটো দিক আছে ওই দুটো দিক 220 ভোল্ট এসি সাপ্লাই দেবো, মানে ইনপুট সাপ্লাই দেবো। প্লাস মাইনাস আউটপুট হবে, এই দুটো দিক ইনপুট হবে। তো এবার তোমাদেরকে যে কাজটা করতে হবে আমি তোমাদেরকে বলে দিই। কোনো রকম যাতে লুজ কন্ট্যাক্ট না থাকে, তার জন্য আমি এই জায়গাগুলোকে ভালো করে সোল্ডারিং করে নেব। সুন্দর করে আমি সোল্ডারিং করে নিলাম। প্লাস হচ্ছে লেগগুলো আমার এত বড় দরকার নাই, তার জন্য আমি কেটে নিলাম। এবার তোমাদেরকে যে কাজটা করতে হবে আমি তোমাদেরকে বলে দিই। তো দেখো, এইখানে আমি 1 পিস পিএফ ক্যাপাসিটার নেব, যার মান 105J 440 ভোল্ট। এই পিএফ ক্যাপাসিটারটা তোমরা মার্কেটে অনায়াসে পেয়ে যাবে। টোটাল যে পার্টসগুলো আমি লাগাবো, খরচা খুব বেশি হলে 10 থেকে 12 টাকা, তার বেশি তোমাদের খরচা হবে না। তো এইখানে আমি পিএফ ক্যাপাসিটারটা লাগিয়ে নিলাম। তো যে দিকটা আমি বলেছিলাম ইনপুট করব ব্রিজ রেকটিফায়ার ডায়োডের, সেই দিকটা আমি এই পিএফ ক্যাপাসিটারটা লাগিয়ে নিলাম। ইনপুট পিএফ দিয়ে কানেকশন করলাম। এইখানে দেখো, আমি 100K কোয়ার্টার ওয়াট এক পিস রেজিস্ট্যান্স নিয়েছি। তোমরা 1 মেগা ওহমস পর্যন্ত রেজিস্ট্যান্সটা নিতে পারো। তোমাদের কাছে যদি 470K রেজিস্ট্যান্স থাকে কোয়ার্টার ওয়াট, তাহলেও তোমরা এই জায়গায় লাগাতে পারো। তো আমি এই মিডিলে এই রেজিস্ট্যান্সটা
সোল্ডারিং করে নেব। সেম যেভাবে কানেকশন করেছিলাম ওইভাবেই আমি আবার কানেকশন করে দিলাম। এরপর তোমাদিকে যে কাজটা করতে হবে তোমাদিকে বলে দিই। এইখানে দেখো, এবার আমি আউটপুট তারগুলো কানেকশন করে নেব। তো মাইনাস দিকে আমি মাইনাস কানেকশনটা করব, প্লাস দিকে প্লাস কানেকশন করব। তো চিহ্নিত করার জন্য আমি ব্ল্যাক কালারের তার নিয়েছি, তোমরা যে কোনো কালারের তার নিতে পারো তোমাদের সুবিধার মতন, কোনো রকম এতে অসুবিধে হবে না। রেড কালারের তারটা আমি প্লাস দিকে সোল্ডারিং করব। প্লাস দিকে আমি সোল্ডারিং করে নিলাম। এরপর তোমাদেরকে যে কাজটা করতে হবে, একটা ক্যাপাসিটার নিতে হবে যার মান হচ্ছে 68 ইউএফ 100 ভোল্ট। এই ক্যাপাসিটারটা আমি এইখানে আউটপুটে কানেকশন করব। তো এইখানে দেখো ক্যাপাসিটারে চিহ্নিত করা আছে, একদিকে মাইনাস, এই দিকটা মাইনাস, আর যে দিকটা কোনো রকম চিহ্নিত নাই ওই দিকটা প্লাস হবে। তো মাইনাস দিকে আমি, তো এইখানে দেখো মাইনাস দিকে আমি মাইনাস লেগটা আমি সোল্ডারিং করে নেব, আর প্লাস দিকে প্লাস লেগটা সোল্ডারিং করে নেব। সুন্দরভাবে আমি সোল্ডারিং করে নেব। এইভাবে তোমরা সুন্দরভাবে সোল্ডারিং করে নেবে। তো ক্যাপাসিটারটা অবশ্যই তোমরা প্লাস মাইনাস দেখে লাগাবে, না হলে কিন্তু সার্কিটটা ঠিকঠাকভাবে কাজ করবে না। এইখানে দেখো আমি আউটপুট প্লাস মাইনাস দুটো তার বার করে নিলাম। এইদিকে পিএফ ক্যাপাসিটার দিয়ে আমি ইনপুট কানেকশন করব। তো এইখানে দেখো একটা লেগ ফাঁকা আছে, ওই একটা লেগটা আর একটা তার কানেকশন করে ওটা ইনপুট করব। তার মানে এই দুটো লেগ ইনপুট হচ্ছে। তো এবার আমি তোমাদেরকে পুরোপুরিভাবে এলইডি বাল্বে ফিটিং করে দেখিয়ে দেবো। এইখানে দেখো আমি B22 ক্যাপ থেকে দুটো তার বার করে নিয়েছি। যদি এই লেগগুলো বড় রাখা হতো বা পিএফ ক্যাপাসিটারের লেগটা যদি বড় থাকতো সরাসরি B22 ক্যাপের সাথে লেগে যেত। তো আমার B22 ক্যাপের সাথে লাগবে না বলে, এই লেগটা ছোট বলে, তার জন্য আমি আলাদা করে 2 পিস তার আমি বার করে নিয়েছি। তোমরা তোমাদের সুবিধা মতন এই কানেকশানটা করে নেবে। তো এইখানে দেখো আমি একটা পিএফ ক্যাপাসিটারে একটা তার লাগিয়ে নিলাম, আর একটা তার দেখো এইখানে যে ডায়োডটা আছে, ডায়োডের যে ফাঁকা জায়গাটা আছে ওই জায়গাটায় আমি একটা তার সোল্ডারিং করে নেব। সোল্ডারিং করে নিলাম। তো দেখো এইখানে আমি কিন্তু কানেকশন তোমাদিকে আগেই বলে দিয়েছি কিভাবে কানেকশনটা করবে, সেম সুন্দরভাবে ওইভাবে কানেকশন করে নেবে। তো দেখো কানেকশন করার পরও তোমাদিকে দেখিয়ে দিচ্ছি, একদম সিম্পল ব্যাপার, কোনো রকম ভজকট নেই। এই কাজটা তোমরা যাতে নিজেরা নিজেদের বাসা বাড়িতেই করতে পারো কোনো রকম অসুবিধে ছাড়া, তার জন্য আমি তোমাদিকে বারবার করে রিপিট করে দেখিয়ে দিচ্ছি, যাতে করে এই কাজটা করতে গেলে কোনো রকম তোমাদের অসুবিধা না হয়। এবার দেখো আমি এই প্লেটটাকে লাগিয়ে নেব, এমসিবিসিপি প্লেটটাকে। তো এইখানে আমি এবার প্লাস মাইনাস যেভাবে কানেকশন ছিল ঠিক সেইভাবেই আমি কানেকশনটা করে দেবো। প্লাস দিকে প্লাস কানেকশন করব, আর মাইনাস দিকে
মাইনাস কানেকশন করব। তো তারটা আমার বড় আছে, তো এতটা বড় দরকার নেই, তোমরা ভেতর দিকে ঢুকিয়ে নেবে। তো এবার তোমাদেরকে আমি জ্বালিয়ে দেখাবো কতটা লাইট হচ্ছে বা কিভাবে জ্বলছে। এটা টেস্ট করার জন্য আমি একটা হোল্ডার নেব, 220 ভোল্ট ডাইরেক্ট এসিতে আমি চেক করব। হোল্ডার নিলাম, হোল্ডার নিয়ে এবার লাগাবো আমি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর, কতটা লাইট হচ্ছে। তো এইভাবে তোমরা নিজেরা নিজেদের বাসা বাড়িতেই এই ধরনের ড্রাইভার অনায়াসে তোমরা তৈরি করতে পারবে। তো ভিডিওটা যদি আমার সম্পূর্ণ দেখে থাকো তাহলে তোমাদের এই ধরনের সার্কিটটা করতে, এই এলইডি বাল্বের যে ড্রাইভার সার্কিটটা আমি তৈরি করেছি, এই ড্রাইভার সার্কিটটা তৈরি করতে তোমাদের কোনো রকম অসুবিধে হবে না। তো এইভাবে তোমরা যে কোনো এলইডি বাল্বের ড্রাইভার সার্কিট যদি খারাপ থাকে অনায়াসে নিজেরা নিজেদের বাসা বাড়িতে এই ড্রাইভার সার্কিটটা তৈরি করে নতুন করে আবার এই এলইডি বাল্বগুলোকে তোমরা ব্যবহার করতে পারবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো কীভাবে তোমরা এই পুরানো এলইডি বাল্বে বা এই পুরানো ফেলে দেওয়া এলইডি বাল্বগুলোকে নতুন করে তোমরা আবার রিপেয়ারিং করে জ্বালাতে পারবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, লাইক করতে ভুলবে না। আর তোমাদের বন্ধুদিকে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবে। এই ধরনের নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবে, কেননা আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে তোমরা দেখতে পারবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। ওকে, থ্যাংক ইউ।